জয় জয় নবদ্বীপ চন্দ্র শচী সুত, জয় জয় নিত্যানন্দ রায় অবধূত। জয় জয় নবদ্বীপ সর্বধর্ম সার, যথায় হইল শ্রী চৈতন্য অবতার। সর্বতীর্থ বাস করি যেই ফল পাই, নবদ্বীপে লোভী তাহা একদিনে ভাই। সেই নবদ্বীপ পরিক্রমা বিবরণ, শাস্ত্র আলোচিয়া গাই শুনো সাধুজন। শাস্ত্রের লিখন আর বৈষ্ণব বচন, প্রভু আজ্ঞা এই তিন মম প্রাণধন। এই তিনে আশ্রয় করি কইব বর্ণন, নদিয়া ভ্রমণ বিধি শুনো সর্বজন। শ্রীজীব গোস্বামী যাবে ছাড়িলেন ঘর, নদিয়া নদিয়া বলি ব্যাকুল অন্তর। চন্দ্রদ্বীপ ছাড়িতেও যত পথ চলে, ভাসে দুই চক্ষু তার নয়নেরও জলে। হা গৌরাঙ্গ নিত্যানন্দ জীবেরও জীবন, কবে মোরে কৃপা করি দিবে দর্শন। আহা নবদ্বীপ ধাম সর্বধামসার, কবে বো দেখিব আমি বলে বারবার। কৈশোর বয়স জীব সুন্দর গঠন, বৈরাগ্যের পরাকাষ্ঠা অপূর্ব দর্শন। চলিয়া চলিয়া কত দিনে মহাশয়, নবদ্বীপে উত্তরিলা সদা প্রেমময়। দূর হইতে নবদ্বীপ করি দর্শন, দণ্ডবত হয়ে পড়ে প্রায় অচেতন। কতক্ষণ পরে নিজ চিত্ত করি স্থির, প্রবেশিল নবদ্বীপে পুলক শরীর। বারকোনা ঘাটে আসি জিজ্ঞাসে সবারে, কোথা প্রভু নিত্যানন্দ দেখাও আমারে। শ্রীজীবের ভাব দেখি কোন মহাজন, প্রভু নিত্যানন্দ যথা লয় ততক্ষণ। পিতা প্রভু নিত্যানন্দ অট্ট অট্ট হাসি, শ্রীজীব আসিবে বলি অন্তরে উল্লাসী। আজ্ঞা দিল দাসগণে শ্রীজীবে আনিতে, অনেক বৈষ্ণবে যায় জীবে সম্বোধিতে। সাত্বিক বিকার পূর্ণ জীবের শরীর, দেখি জীব বলি সবে করিবেন স্থির। কেহ কেহ আগে গিয়া মহাপ্রেম ভরে, নিত্যানন্দ প্রভু আজ্ঞা বিজ্ঞাপন করে। প্রভু নিত্যানন্দ নাম করিয়া শ্রবণ, ধরণীতে পড়ে জীব হয়ে অচেতন। অনেক উঠিয়া বলে বড় ভাগ্য মম, প্রভু নিত্যানন্দ কৃপা পাইল এ অধম। সেসব বৈষ্ণবগণে দণ্ডবত হয়ে, প্রণাম করয়ে জীব প্রফুল্ল হৃদয়ে। বলে তুমি সবে মোরে হইলে সদয়, নিত্যানন্দ পদ পাই সর্বশাস্ত্রে কয়। জীবের সৌভাগ্য হেরি কতেক বৈষ্ণব, চরণের ধুলি লয় করিয়া উৎসব। সবে মিলি জীবে লয় নিত্যানন্দ যথা, বৈষ্ণবে বেষ্টিত প্রভু কয়ে কৃষ্ণ কথা। প্রভু নিত্যানন্দের দেখিয়া দিব্য রূপ, জীবের শরীর হয় ভাব অপরূপ। কি অপূর্ব রূপ আজ হেরিনু বলিয়া, পড়িল ধরণী তলে অচেতন হইয়া। মহাকৃপা বসে প্রভু নিত্যানন্দ রায়, জীবে উঠাইয়া লয় আপনার পায়। ব্যস্ত হয়ে জীব গোস্বামী দাঁড়াইল, পরজুরি নিত্যানন্দে কহিতে লাগিল। বিশ্বরূপ বিশ্বধাম তুমি বলরাম, আমি জীব কিবা জানি তব গুণগ্রাম। তুমি মোর প্রভু নিত্য আমি তব দাস, তোমারও চরণ ছায়া একমাত্র আস। তুমি যারে করো দয়া সেই অনায়াসে, শ্রী চৈতন্য পদ পায় প্রেম জলে ভাসে। তোমার করুণা বিনা গৌর নাহি পায়, শত জন্মে ভজে যদি গৌরাঙ্গ হিয়ায়। গৌর দণ্ড করে যদি তুমি রক্ষা করো, তুমি যারে দণ্ড করো গৌর তার পরো। অতএব প্রভু তব চরণ কমলে, লইনু শরণ আমি সুকৃতির বলে। তুমি কৃপা করি মোরে দেহ অনুমতি, শ্রী গৌর দর্শন পায় গৌরে হৌরতি। যবে রাম কেলি গ্রামে শ্রী গৌরাঙ্গ রায়, আমারও পিতৃহৃদয়ে লইলেন পায়। সেই কালে শিশু আমি সজল নয়নে, হেরিলাম গৌর রূপ সদা জাগে মনে। শ্রী গৌরাঙ্গ পদে পড়ি করিনু প্রণতি, শ্রী অঙ্গ স্পর্শিয়া সুখ পাইলাম অতি। সেই কালে গৌর মোরে কহিলা বচন, ওহে জীব করো তুমি শাস্ত্র অধ্যয়ন। অধ্যয়ন সমাপিয়া নবদ্বীপে চলো, নিত্যানন্দ শ্রীচরণে পাইবে সকল। সেই আজ্ঞা শিরে ধরি আমি অকিঞ্চন, যথাসাধ্য বিদ্যা করিয়াছি উপার্জন। চন্দ্রদ্বীপে পড়িলাম সাহিত্যাদি যত, বেদান্ত আচার্য নাহি পাই মনোমত।
প্রভু আজ্ঞা দিল মোরে বেদান্ত পড়িতে বেদান্ত সম্মত কৃষ্ণ ভক্তি প্রকাশিতে। আইলাম নবদ্বীপে তোমারও চরণে, যেই রূপ আজ্ঞা হয় করি আচরণে। আজ্ঞা হয় যাই ক্ষেত্রে প্রভুর চরণে, বেদান্ত পড়িব সার্বভৌমের সদনে। জীবেরও মধুর বাক্যে নিত্যানন্দ রায়, জীবে কোলে করি কাঁদে ধৈর্য নাহি পায়। বলে শুনো হে জীব নিগুড় বচন, সর্বতত্ত্ব অবগত রূপ সনাতন। প্রভু মোরে আজ্ঞা দিল বলিতে তোমায়, ক্ষেত্রে নাই যাও তুমি না রহ হেতায়। তুমি আর রূপ সনাতন দুই ভাই, প্রভুর একান্ত দাস জানেন সবাই। তোমা প্রতি আজ্ঞা এই বারাণসী গিয়া, বাচস্পতির নিকটেতে বেদান্ত করিয়া। একেবারে যাহ যথা হইতে বৃন্দাবন, তথা কৃপা করিবেন রূপ সনাতন। রূপের অনুগ হয়ে যুগল ভজন, করো তথা বেদান্তাদি শাস্ত্র আলাপন। ভাগবত শাস্ত্র হয় সর্বশাস্ত্র সার, বেদান্ত সূত্রের ভাষ্য করহ প্রচার। সার্বভৌমে কৃপা করি শ্রী গৌরাঙ্গ শ্রীহরি, ব্রহ্মসূত্রে ব্যাখ্যা কইল ভগবত ধরি। সেই বিদ্যা সার্বভৌম শ্রী মধুসূদনে, শিখাইল ক্ষেত্র ধামে পরম যতনে। সেই মধু বাচস্পতি প্রভু আজ্ঞা পেয়ে, আছে বারাণসী ধামে দেখো তুমি যে। বাহ্যে তেহ সম্প্রদায় বৈদান্তিক হয়, সাংকরি সন্ন্যাসী তার নিকটে পড়য়। ক্রমে ক্রমে সন্ন্যাসী গণের কৃপা করি, গৌরাঙ্গের ব্যাখ্যা শিক্ষা দেয় সূত্র ধরি। পৃথক ভাষ্যের এবে নাহি প্রয়োজন, ভাগবতে কয় সূত্র ভাষ্যেতে গণন। কালে যবে ভাষ্যের হইবে প্রয়োজন, শ্রীগোবিন্দ ভাষ্য তবে হবে প্রকটন। সার্বভৌম সম্পর্কে সেই গোপীনাথ, শুনিল প্রভুর ভাষ্য সার্বভৌম সাত। কাল দেহ প্রভুর ইচ্ছায় জন্মলয়, বলদেবা বেশে যাবে জয়পুর জয়ে। তথা শ্রী গোবিন্দ বলে ভাষ্য প্রকাশিয়া, সেবিবে গৌরাঙ্গ পদ জীবে নিস্তারিয়া। এই সব গুরু কথা রূপ সনাতন, সকল কহিবে তোমার প্রতি দুইজন। নিত্যানন্দ বাক্য শুনি শ্রীজীব গোসাই, কাঁদিয়া লুটায় ভূমে সংজ্ঞা আর নাই। কৃপা করি প্রভু নিজ চরণ যুগল, শ্রীজীবের শিরে ধরি অর্পিলেন বল। জয় শ্রী গৌরাঙ্গ জয় নিত্যানন্দ রায়, বলিয়া নাচেন জীব বৈষ্ণব সভায়। শিবাসাদি ছিল তথা যত মহাজন, জীবে নিত্যানন্দ কৃপা করি দর্শন। সবে নাচে শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দ বলি, মহাকল রবে তথা হয় হুলস্থলি। কতক্ষণ পরে নিত্য করি সম্বরণ, জীবে লয়ে নিত্যানন্দ বসিল তখন। জীবের হইল বাসা শিবাস অঙ্গনে, সন্ধ্যাকালে আইনু পুন প্রভুর দর্শনে। নির্জনে বসিয়া প্রভু গৌর গুণ গায়, শ্রীজীব আসিয়া পরে নিত্যানন্দ পায়। যত্ন করি প্রভু তারে নিকটে বসায়, করজোর করি জীব সদৈন জানান। জীব বলে প্রভু মোরে করুণা করিয়া, নবদ্বীপ ধাম তত্ত্ব বল বিবরিয়া। প্রভু বলে ওহে জীব বলিব তোমায়, অত্যন্ত নিগুড় তত্ত্ব রাখিবে হিয়ায়। অত্যন্ত নিগুড় তত্ত্ব রাখিবে হিয়ায়, যথা তথা এবে ইহা না করো প্রকাশ। প্রকট লীলার অন্তে হইবে বিকাশ, এই নবদ্বীপ হয় সর্বধর্ম সার। শ্রী বিরজা ব্রহ্মধাম আদি হয়ে পার, বৈকুণ্ঠের পর শ্বেতদ্বীপ শ্রী গোলক, তদন্তে গোকুল বৃন্দাবন কৃষ্ণলোক। সেই লোক দুই ভাবে হয়তো প্রকাশ, মাধুর্য ঔদার্য ভেদে রসেরও বিকাশ। মাধুর্য ঔদার্য পূর্ণ রূপে অবস্থিত, ঔদার্যে মাধুর্য পূর্ণ রূপেতে বিহিত। তথাপিও যে প্রকাশে মাধুর্য প্রধান, বৃন্দাবন বলি তাহা জানে ভাগ্যবান। যে প্রকাশে ঔদার্য প্রধান নিত্য হয়, সেই নবদ্বীপ ধাম সর্ববেদে কয়। বৃন্দাবন ধাম নবদ্বীপ নাহি কিছু ভেদ, রসেরও প্রকাশ ভেদে করয়ে প্রভেদ। এই ধাম নিত্য সিদ্ধ চিন্ময় অনন্ত, জড় বুদ্ধি জনে তার নাহি পায় অন্ত। আহ্লাদিনী প্রভাবে জীব ছাড়ি জড় ধর্ম,
নিত্য সিদ্ধ জ্ঞান বলে পায় তার ধর্ম, সর্বনবদ্বীপ হয় চিন্ময় প্রকাশ, সেই পীঠে শ্রী গৌরাঙ্গ করেন বিলাস। চর্মচক্ষে লোক দেখে প্রপঞ্চ গঠন, মায়া আচ্ছা দিয়া রাখে নিত্য নিকেতন। নবদ্বীপে মায়া নাই জড় দেশকাল, কিছু তাহা নাই আছে জীবেরও জঞ্জাল। কিন্তু কর্মবন্ধ ক্রমে জীব মায়া বসে, নবদ্বীপ ধামে প্রাপঞ্চিক ভাবে পশে। ভাগ্যক্রমে সাধু সঙ্গে প্রেমেরও উদয় হয় যাবে, তবে দেখে বৈকুণ্ঠ চিন্ময়। অপ্রাকৃত দেশকাল ধাম দ্রব্যজাত, অনায়াসে দেখে স্বীয় চক্ষে অবিরত। এই তো কহিনু আমি নবদ্বীপ তত্ত্ব, বিচারিয়া দেখে শুদ্ধ সত্য। নিতাই জাহ্নবী পদে নিত্য যারা, গুরু তত্ত্ব করে ভক্তি বিনোদ প্রকাশ। জয় নিত্যানন্দ প্রভু মহাপ্রভু কি জয়, নিত্যানন্দ জয় নিত্যানন্দ। পঞ্চম অধ্যায়, এই মায়াপুর ও অন্তর্দ্বীপের কথা। জয় জয় শ্রী চৈতন্য সচির নন্দন, জয় জয় নিত্যানন্দ জাহ্নবী জীবন। জয় জয় নবদ্বীপ ধাম সর্বধাম সার, যথা কলি যুগে হইল গৌর অবতার। নিত্যানন্দ প্রভু বলে শুনহ বচন, 16 ক্রোশ নবদ্বীপ যথা বৃন্দাবন। এই 16 ক্রোশ মধ্যে দ্বীপ হয় নয়, অষ্টদল পদ্ম যেন জলেতে ভাসয়। অষ্টদলে অষ্টদ্বীপ মধ্যে অন্তর্দ্বীপ, তার মাঝে মায়াপুর মধ্যবিন্দু ঢিপ। মায়াপুর যোগপীঠ সদা গোলাকার, তথা নিত্য চৈতন্যের বিবিধ বিহার। 30 সহস্র ধনু তার পরিধি প্রমাণ, সহস্রে সহস্রেক ধনু তার ব্যাসেরও বিধান। এই যোগপীঠ মাঝে বৈশে পঞ্চতত্ত্ব, অন্য স্থান হইতে যোগপীঠেরও মহত্ব। অতি শীঘ্র গুপ্ত হবে প্রভুর ইচ্ছায়, ভাগীরথী জলে হবে সংগপিত প্রায়। কবু পূর্ণ প্রভু ইচ্ছা হবে বলবান, প্রকাশ হইবে ধাম হবে দীপ্তিমান। নিত্য ধান কবু কালে লোভ নাহি হয়, গুপ্ত হয়ে পুনর্বার হয় তো উদয়। ভাগীরথী পূর্ব তীরে হয় মায়াপুর, মায়াপুরে নিত্য আছে আমারও ঠাকুর। লোক দৃষ্টে সন্ন্যাসী হইয়া বিশ্বম্ভর, ছাড়ি নবদ্বীপ ফিরে দেশ দেশান্তর। বস্তুত গৌরাঙ্গ মোর নবদ্বীপ ধাম, ছাড়ি আনা যায় কবু মায়াপুর গ্রাম। দৈনন্দিন লীলা তার দেখে ভক্তগণ, তুমিও দেখো জীব গৌরাঙ্গ নর্তন। মায়াপুর অন্তে অন্তর্দ্বীপ শোভা পায়, গৌরাঙ্গ দর্শন ব্রহ্মা পাইল যথায়। ওহে জীব চাহ যদি দেখিতে সকল, পরিক্রমা করো তুমি হইবে সফল। প্রভু বাক্য শুনি জীব সফল নয়নে, দণ্ডবাদ হয়ে পড়ে প্রভুর চরণে। কৃপা যদি করো প্রভু এই অকিঞ্চনে, সঙ্গে লয়ে পরিক্রমা করাও আপনে। জীবেরও প্রার্থনা শুনি নিত্যানন্দ রায়, তথাস্তু বলিয়া নিজ মানস জানায়। প্রভু বলে ওহে জীব অদ্য মায়াপুর, করহ দর্শন কল্ল ভ্রমিব প্রচুর। এত বলি নিত্যানন্দ উঠিল তখন, পাছে পাছে উঠে জীব প্রফুল্লিত মন। চলে নিত্যানন্দ রায় মন্দ মন্দ গতি, গৌরাঙ্গ প্রেমেতে দেহ সুবিবল অতি। মোহন মূরতি প্রভু ভাবে ঢল ঢল, অলঙ্কার সর্বদেহ করে ঝল মল। যে চরণ ব্রহ্মা শিব ধ্যানে নাহি পায়, শ্রীজীবে করিয়া কৃপা সে পদ বাড়ায়। পাছে থাকি জীব লয় পদাঙ্কের ধুলি, সর্ব অঙ্গ মাকে চলে বড় কুতূহলী। জগন্নাথ মিশ্র গৃহে করিল প্রবেশ, সচিমাতা শ্রীচরণে জানায় বিশেষ। শুনো গো জননী এই জীব মহামতি, শ্রী গৌরাঙ্গ প্রিয় দাস ভাগ্যবান মতি। বলিতে বলিতে জীব আছাড়িয়া পড়ে, ছিন্ন ছিন্ন মূল তরু যেন বড় বড় ঝরে। প্রচুর চরণে পড়ি যায় গড়াগড়ি, সাত্ত্বিক বিকার দেহে করে হুড়াহুড়ি। কৃপা করি সচী দেবী কইরা আশীর্বাদ, সেই দিন সেই গৃহে পাইল প্রসাদ। বিষ্ণু প্রিয়া সচী দেবী আজ্ঞা যবে পাইল, নানা অন্ন ব্যঞ্জনাদি রন্ধন করিল। শ্রী বংশী বদনানন্দ প্রভু কতক্ষণে, শ্রী গৌরাঙ্গ ভোগ নিবেদিল সযতনে। ঈশান ঠাকুর স্থান করি অতঃপর,
নিত্যানন্দে ভুঞ্জাইল হরিষ অন্তর। পুত্র স্নেহে শচী দেবী নিত্যানন্দে বলে, খাও বাছা নিত্যানন্দ জননীর স্তরে। এই আমি গৌরচন্দ্রে ভুঞ্জানু গোপনে, তুমি খাইলে বড় সুখী হই আমি মনে। জননীর বাক্যে প্রভু নিত্যানন্দ রায়, ভুঞ্জিল আনন্দে জীব অবশিষ্ট পায়। জীব বলে ধন্য আমি মহাপ্রভু ঘরে, পাইনু প্রসাদ অন্ন এই মায়াপুরে। ভোজন করিয়া তবে নিত্যানন্দ রায়, শচী দেবী শ্রীচরণে হইল বিদায়। যাইবার কালে সঙ্গে বংশীকে লইল, শ্রীজীব বংশীর পদে প্রণতি করিল। জীব প্রতি বলে প্রভু এবং শ্রী বদন, শ্রীকৃষ্ণের প্রিয় বংশী জানে ভক্তজন। ইহার কৃপায় জীব হয় কৃষ্ণাকৃষ্ট, মহারাজ লবে সবে হইয়া সতৃষ্ণ। দেখো জীব এই গৃহে চৈতন্য ঠাকুর, আমা সবার লয়ে লীলা লয়ে লীলা করিল প্রচুর। এই দেখো জগন্নাথ মিশ্রের মন্দির, বিষ্ণু পূজা নিত্য যথা করিতেন ধীর। এই গৃহে করিতেন অতিথি সেবন, তুলসী মণ্ডপ এই করহ দর্শন। শ্রী গৌরাঙ্গ চন্দ্র গৃহে ছিল যতকাল, পিতার আচার পালিতেন ভক্তপাল। এবে সব বংশী ঠাকুরের তত্ত্বাধীনে, ঈশান নির্বাহ করে প্রতিদিনে দিনে। এই স্থানে ছিল এক নিম্ন বৃক্ষ বর, প্রভুর পরশে বৃক্ষ হইল অগোচর। যত কাঁদে নিত্যানন্দ করিয়া বর্ণন, জীব বংশী দুহে তত করয়ে ক্রন্দন। দেখিতে দেখিতে তথা আইল শ্রীবাস, চারিজনে চলে ছাড়ি জগন্নাথা বাস। শতধনু উত্তরেতে শ্রীবাস অঙ্গন, জীবে দেখাইল প্রভু আনন্দিত মন। শ্রীবাস অঙ্গনে জীব যায় গড়াগড়ি, স্মরিয়া প্রভুর লীলা প্রেমে হুড়াহুড়ি। শ্রীজীব উঠিবা মাত্র দেখে এক রঙ্গ, নাচিছে গৌরাঙ্গ লয়ে ভক্ত অন্তরঙ্গ। মহা সংকীর্তন দেখে বল্লভ নন্দন, সর্বভক্ত মাঝে প্রভুর অপূর্ব নর্তন। নাচিছে অদ্বৈত প্রভু নিত্যানন্দ রায়, গদাধর হরিদাস নাচে আর গায়। শুক্লাম্বর নাচে আর শত শত জন, দেখিয়া প্রেমেতে জীব হইল অচেতন। চেতন পাইলে আর সেরঙ্গনা ভাই, কাঁদি জীব গোস্বামী করেন হায় হায়। কেন মোর কিছু পূর্বে জনম নহিল, এমন কীর্তন আনন্দে ভাগ্যে না ঘটিল। প্রভু নিত্যানন্দ কৃপা অসীম অনন্ত, সেই বলে ক্ষণকাল হইল ভাগ্যবন্ত। ইচ্ছা হয় মায়াপুরে থাকি চিরকাল, ঘুচিবে সম্পূর্ণ রূপে মায়ার জঞ্জাল। দাসেরও বাসনা হইতে প্রভু আজ্ঞা বড়, মায়াপুর ছাড়িতে অন্তর ধর করো। তথা হইতে নিত্যানন্দ জীবে লয়ে যায়, 10 ধনু উত্তরেতে অদ্বৈত গৃহ পায়। প্রভু বলে দেখো জীব সীতানাথ আলয়, হেতা বৈষ্ণবেরও গোষ্ঠী সদায় মিলয়। হেতা সীতানাথ কইল কৃষ্ণের পূজন, হুঙ্কারে আনিল মোর শ্রী গৌরাঙ্গ ধন। তথা গড়াগড়ি দিয়া চলে চারিজন, পঞ্চধনু পূর্বে গদাধরের ভবন। তথা হইতে দেখাইল নিত্যানন্দ রায়, সর্বপারি সদ্গৃহ যথায় তথায়। ব্রাহ্মণ মন্ডলী গৃহ করিয়া দর্শন, তবে চলে গঙ্গা তীরে হর্ষে চারিজন। মায়াপুর সীমা শেষে বৃদ্ধ শিবালয়, জাহ্নবীর তটে দেখে জীব মহাশয়। প্রভু বলে মায়াপুরে ইনি ক্ষেত্রপাল, পৌর মায়া শক্তি অধিষ্ঠান নিত্যকাল। প্রভু যবে অপকট হইবে তখন, তাহার ইচ্ছায় গঙ্গা হইবে বর্ধন। মায়াপুর প্রায় গঙ্গা আচ্ছা দিবে জলে, শতবর্ষ রাখি পুনঃ ছাড়িবেন বলে। স্থান মাত্র জাগিবে গৃহ না রহিবে, বাসহীন হয়ে কতকাল স্থিত হবে। পুনঃ প্রভু ইচ্ছা হয়ে বলবান, হবে মায়াপুরে এই রূপ বাসস্থান। এই সব ঘাট গঙ্গা তীরে পুনঃ হবে, প্রভুর মন্দির করিবেন ভক্ত সবে। অদ্ভুত মন্দির এক হইবে প্রকাশ, গৌরাঙ্গের নিত্য সেবা হইবে বিকাশ। পৌরা মায়া বৃত্ত শিব আসি পুনরায়, নিজ কার্য সাধিবে প্রভুর ইচ্ছায়। এত শুনি জীব তবে করজোড় করি, প্রভুরে জিজ্ঞাসে বার্তা পদ যুগ ধরি। ওহে প্রভু তুমি শেষ তত্ত্বের নিদান, ধাম রূপ নাম তত্ত্ব তোমারই বিধান। যদিও প্রভুর ইচ্ছা মতে কর্ম করো,
তবু জীব গুরু তুমি সর্বশক্তি ধরো, গৌরাঙ্গে তোমাতে ভেদ যেজন করে, পাষণ্ডীর মধ্যে তার বিজ্ঞ জনে ধরে, সর্বজ্ঞ পুরুষ তুমি লীলা অবতার, সংশয় জাগিল এক হৃদয়ে আমার। যে সময় গঙ্গা লুকাইবে মায়াপুর, কোথা যাবে শিব শক্তি বলো হো ঠাকুর। নিত্যানন্দ বলে জীব শুনহ বচন, গঙ্গার পশ্চিমে তুমি ভূমি করহ দর্শন। ওই উচ্চ চড়া দেখো পারডাঙ্গা নাম, তথা আছে বিপ্রমণ্ডলীর এক গ্রাম, তাহার উত্তরে আছে জাহ্নবী পুলিন, ছিন্ন ডেঙা বলি তারে জানেন প্রবীণ। এই তো পুলিনে এক নগর বসিবে, তথা শিব শক্তি কিছু দিবস রহিবে। ও পুলিন মাহাত্ম্যকে কহিবারে পারে, রাসস্থলী আছে যথা জাহ্নবীর ধারে। বালুময় ভূমি বটে চর্মচক্ষে ভাই, রত্নময় নিত্য ধাম দিব্য দিব্য লীলা তাই। মায়াপুর হয় শ্রী গোকুল মহাবন, পারডাঙ্গা সত্যিকার স্বরূপ গণন, তথা আছে বৃন্দাবন শ্রীরাস মন্ডল, কালে ওই স্থান হবে গান কোলাহল। মায়াপুর শ্রীপুলীর মধ্যে ভাগীরথী, স্থবে লয়ে গৌর ধাম জানো মহামতি। পঞ্চক্রোশ ধাম যে বা করিবে ভ্রমণ, মায়াপুর শ্রীপুলীন করিবে দর্শন। ফাল্গুন পূর্ণিমা দিনে যে করে ভ্রমণ, পঞ্চক্রোশ ভক্ত সহ লবে নিত্য ধন। ওহে জীব গুরু কথা শুনহ আমার, শ্রী গৌরাঙ্গ মূর্তি শোভে শ্রী বিষ্ণু প্রিয়ার। ওই কালে মিশ্র বংশ উদ্ভব বিপ্রগণ, সত্যিকার ধাম লবে শ্রীমূর্তি রতন। 400 বর্ষ গৌর জন্মদিন ধরি, 400 বর্ষ গৌর জন্মদিন ধরি, হইলে শ্রীমূর্তি সেবা হবে সর্বোপরি। এই সব কথা এবে রাখো অপ্রকাশ, পরিক্রমা করো হয়ে অন্তরে উল্লাস। বৃদ্ধ শিব ঘাট হইতে ত্রিধনু উত্তর, গৌরাঙ্গের নিজ ঘাট দেখো বিজ্ঞবর। এই স্থানে বাল্যলীলা ছলে গৌর হরি, ভাগীরথী ক্রিয়া করিলেন চিত্ত ভরি। যমুনার ভাগ্য দেখি হিমাদ্রি নন্দিনী, বহু তপ কইল হইতে লীলার সঙ্গিনী। কৃষ্ণ কৃপা করি বলে দিয়া দর্শন, গৌর রূপে তব জলে করিব ক্রীড়ন। সেই লীলা কইল হেতা ত্রিভুবন রায়, ভাগ্যবান জীব দেখি বড় সুখ পায়। পঞ্চদশ ধনু যেই ঘাট সদুত্তরে, মাদায়ের ঘাট বলি ব্যক্ত চরাচরে। তার 5 ধনু উত্তরে ঘাট শোভা, নাগরিয়া জনের সর্বদা মনোলোভা। বারকোনা ঘাট এই অতীব সুন্দর, বিশ্বকর্মা নির্মিলেন প্রভুর আজ্ঞাধর। এই ঘাটে দেখো জীব পঞ্চ শিবালয়, পঞ্চতীর্থ লিঙ্গ পঞ্চ সদা জ্যোতির্ময়। এই 4 ঘাট মায়াপুর শোভা করে, যথায় করিলে স্নান সর্ব দুঃখ হরে। মায়াপুর পূর্ব দিকে আছে যে স্থান, অন্তর্দ্বীপ বলি তার নাম বিদ্যমান। এবে প্রভু ইচ্ছা মতে লোকবাসীন, এই রূপ স্থিতি রহে আরো কতদিন। কতকাল পুনহেতা লোকবাস হবে, প্রকাশ হইবে স্থান নদিয়া গৌরবে। ওহে জীব অদ্য তুমি রহ মায়াপুরে, কল্য লয়ে যাব আমি সীমন্ত নগরে। এত শুনি জীব তবে বলেন বচন, সংশয় উঠিল এক করহ শ্রবণ। যবে গঙ্গা দেবী মায়াপুর আচ্ছাদন, উঠাইয়া লইবেন দানবে গোপন। সেই কালে ভক্তগণ কোন চিহ্ন ধরি, প্রকাশিবে গুপ্ত স্থান বল ব্যক্ত করি। জীবের বচন শুনি নিত্যানন্দ রায়, বলিলা উত্তরে তবে অমৃতের প্রায়। শুনো জীব গঙ্গা যাবে আচ্ছা দিবে স্থান, মায়াপুর এক কোন রবে বিদ্যমান। তথায় যবন বাস হইবে প্রচুর, তথাপি রহিবে নাম তার মায়াপুর। অবশিষ্ট স্থানের পশ্চিম দক্ষিণেতে, পঞ্চধনু পারে পাইবে দেখিতে। কিছু উচ্চ স্থান তৃণ আবরণ, সেই স্থান জগন্নাথ মিশ্রেরও ভবন। তথা হইতে পঞ্চধনু বৃদ্ধ শিবালয়, এই পরিমাণ ধরি করিবে নির্ণয়। শিব ডোবা বলি বিখ্যাত দেখিতে পাইবে, সেই খাত গঙ্গার তীরে বলিয়া জানিবে।
ভক্তগণ এই রূপে প্রভুর ইচ্ছায় প্রকাশিবে লুপ্ত স্থান জানো নিশ্চয়। প্রভুর শতাব্দী চতুষ্টয় অন্ত যবে, লুপ্ত তীর্থ উদ্ধারের যত্ন হবে তবে। শ্রীজীব বলেন, প্রভু বলো এখন অন্তর্দ্বীপ নামের যে যথার্থ কারণ। প্রভু বলে, এই স্থানে দাপরের শেষে তপস্যা করিল ব্রহ্মা গৌর কৃপা আসে। গোবৎস গোপাল সব করিয়া হরণ, ছলিল করিয়া মায়া গোবিন্দের মন। নিজ মায়া পরাজয় দেখি চতুর্মুখ, নিজ কার্য দোষে বড় পাইল অসুখ। বহু স্তব করি কৃষ্ণে করিল মিনতি, ক্ষমিল তাহার দোষে বৃন্দাবনপতি। তবু ব্রহ্মা মনে মনে করিল বিচার, ব্রহ্ম বুদ্ধি মোর হয় অতিশয় ছাড়। এই বুদ্ধি দোষে কৃষ্ণ প্রেমেতে রহিত, ব্রজলীলা রসভোগে হইনু বঞ্চিত। গোপাল হইয়া জন্ম পাইতাম আমি, সেবিতাম অনায়াসে গোপিকার স্বামী। সে লীলা রসেতে মোর না হইল গতি, এবেশি গৌরাঙ্গ মোর না হয় কুমতি। এই বলি বহুকাল অন্তর্দ্বীপ স্থানে তপস্যা করিল ব্রহ্মা রহিল ধ্যানে। কতদিনে গৌরচন্দ্র করুণা করিয়া চতুর্মুখ সন্নিধানে কহেন আসিয়া, ওহে ব্রহ্মা তব তপে তুষ্ট হয়ে আমি আসিলাম দিতে যাহা আশা করো তুমি। নয়ন মেলিয়া ব্রহ্মা দেখি গৌর রায়, অজ্ঞান হইয়া ভূমি পড়িল তথায়। ব্রহ্মার মস্তক প্রভু ধরিলা চরণ, দিব্য জ্ঞান পেয়ে ব্রহ্মা করিয়া করয় স্তবন। আমি দিনহীন অতি অভিমান বসে, পাশরিয়া তব পদ ফিরি জড়রসে। আমি পঞ্চানন ইন্দ্র আদি দেবগণ, অধিকৃত দাস তব শাস্ত্রের লিখন। শুদ্ধ দাস হইতে আমাদের ভাগ্য নয়, অতএব মায়ামোহ জাল বিস্তার হয়। প্রথম পরার্ধ মোট কাটিল জীবন, এবে তো চরম চিন্তা করিয়ে পোষণ। দ্বিতীয় পরার্ধ মোর কাটিবে কেমনে, বহির্মুখ হইলে যাতনা বড় মনে। এই মাত্র তব পদে প্রার্থনা আমার, প্রকট লীলায় যেন হই পরিবার। ব্রহ্ম বুদ্ধি দূরে যায়, হেন জন্ম পাই, তোমার সঙ্গেতে থাকি তব গুণ গাই। ব্রহ্মার প্রার্থনা শুনি গৌর ভগবান, তথাস্তু বলিয়া বর করিলেন দান। যে সময় মোমলীলা প্রকট হইবে, যবনের গৃহে তুমি জন্ম লভিবে। আপনাকে হীন বলি কইবে জ্ঞান, জ্ঞান হরিদাস হবে তুমি শূন্য অভিমান। 3 লক্ষ হরিনাম জিয়াগ্রে নাচিবে, নির্জান সময় তুমি আমাকে দেখিবে। এই তো সাধন বলে দ্বিপরার্ধ শেষে, পাবে নবদ্বীপ ধাম মলি নিত্য রসে। ওহে ব্রহ্মা শুনো মোর অন্তরের কথা, ব্যক্ত কবু না করিবে শাস্ত্রে যথা তথা। ভক্ত ভাব লয়ে ভক্তি রস আস্বাদিব, পরম দুর্লভ সংকীর্তন প্রকাশিব। অন্য অন্য অবতার কালে ভক্ত যত, ব্রজরসে সবে মাতাইব করিয়ত। শ্রীরাধিকা প্রেমবদ্ধ আমার হৃদয়, তার ভাব কান্তি লয়ে হইবে উদয়। কিবা সুখ রাধা পায় আমার সেবিয়া, সেই সুখ আস্বাদিব রাধা ভাব লইয়া। আজি হইতে তুমি মোর শিষ্যতা লভিবে, হরিদাস রূপে মোর সতত সেবিবে। এত বলি মহাপ্রভু হইল অন্তর্ধান, আচারিয়া পরে ব্রহ্মা হইয়া অজ্ঞান। হা গৌরাঙ্গ দীন বন্ধু ভকত বৎসল, কবে বা পাইব তব চরণ কমল। এই মতো কতদিন কাঁদিতে কাঁদিতে, লোকে গেল ব্রহ্মা কার্য সম্পাদিতে। নিতাই জাহ্নবা পদে আশা মাত্র যার, নদিয়া মাহাত্ম গায় দিনহীন ছাড়। বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ, সহদিত গৌরদয়ে পুষ্পবন্ত, চিত্র ছন্দ তম অনুদ। জয় গৌর নিত্যানন্দ।